Bismillahirrahmanirrahim. Dear students, honorable guardians and respected teachers, assalamu alaikum. Dear class 8 students, how are you? I hope you are going well. Today I selected 10 passages for your English for today books. You have so many passages in your English for today books. But for the final exam, I teach you only 10 passages. The passages which are very important for you for the final exam. Today, dear student, you have to guess which passages I teach you. For this reason, you have to look at me which things I show you. Dear student, look at this. Yes, have you look at this? What is this? I hope everybody know this, what I show you. Okay, this is Nokshi Katha. This is a Nokshi Katha. So our today's lesson is based on Nokshi Katha. Today's lesson is based on Nokshi Katha. Unit 1, lesson 2, Kriyajita No Shi Kata, K-A-N-T-A-C-A. That means our today's lesson based on Nokshikata. Dear students, you have to take your textbooks. Have you take your English for today books? Okay. Now, dear student, you have to open page number 3. You have to open page number 3. Lesson 2, Nokshi Katha. Nokshi Katha, dear student, you look, there are some keywords in the text. For this reason, I write the keywords on the board. I write the keywords, meaning, and synonym also. For this reason, you have to take your khatas and pens. Dear student, have you take your khatas and pens? You have to take your khatas and pens. Dear students, I write keywords, meaning, synonym. That's it. Keywords mane holo guruttopurno shobdo bolar meaning mane holo she keywords gulo ortho ar synonym mane holo er next meaning. অর্থাৎ কি হতে পারে সেটির সাথে সম্পৃক্ত আর কি এর অর্থ হতে পারে ঠিক আছে ইংলিশ সাথে ঠিক তাহলে আসলে এটা লিখেছি আমি কি কোয়েন্ট কোয়েন্ট তো কি কাঁথা কোয়েন্ট তো কাঁথা এবার আসে সিনোনিম কি কাঁথা সিনোনিম কি কি হবে কভার কি হতে পারে ব্ল্যাঙ্কেট ঠিক আছে এই হলো কুইল্ট এ সিনোনিম কুইল্ট এ সিনোনিম কি লিখেছে আমি কভার ব্লেঙ্কে এবার আসো আর্টিস্টিক আর্টিস্টিক এ বাংলা হলো শৈল্পিক শৈল্পিক আর্টিস্টিক মানে হলো কি শৈল্পিক আর্টিস্টিক মানে হলো শৈল্পিক তাহলে কি হবে ক্রিয়েটিভ আর কি হতে পারে ক্রিয়েটিভ লিখেছি আমরা একটা কি হতে পারে ইনভেন্টিভ এ কনভেনশনাল কন
conventional yes aap ki hote pare old style old s t y l e তাহলে ট্রেডিশনাল এ সিনোনিম গেল কনভেনশনাল এবং ওল্ড স্টাইল অথবা ওল্ড ফ্যাশন লিখতে পারো তাহলে ডিমান্ড ডিমান্ড হচ্ছে কি চাহিদা ডিমান্ড হচ্ছে চাহিদা তাহলে সেটা সিনোনিম কি হতে পারে সেটা সিনোনিম হতে পারে এই যে কমন অথবা রিকোয়েস্ট কমন রিকোয়েস্ট আর রিকোয়েস্ট রিকোয়েস্ট অথবা কল হতে পারে ঠিক আছে এই হলো ডিমান্ডের কি ডিমান্ডের সিনোনিম ওয়ান্ট হতে পারে চাওয়া চাহিদা এর কি হতে পারে ওয়ান্ট তাহলে আমি চারটা এখানে লিখলাম যেমন একটা তোমরা নির্ভর করে প্যাটার্ন অত রূপ প্যাটার্ন অর্থ হচ্ছে কি রূপ সঠিক রূপ যেটাকে বলে আর্টিস্টিক প্যাটার্ন মানে হলো সঠিক রূপ এবার প্যাটার্ন প্যাটার্ন তো লিখেছি রূপ এর সিনোনিম হবে শেপ শেপ তো হচ্ছে আকার অর্থাৎ একটা আকার থাকে আর লিখতে পারি আমরা ডিজাইন লিখতে পারি ডিজাইন ডি এস আই জি এন ডিজাইন একটু দেখো ডিয়ার স্টুডেন্ট হ্যাভ ইউ রাইট দ্য কিওয়ার্ডস ইটস মিনিংস এন্ড ইটস সিনোনিম সিনোনিমস ডিয়ার স্টুডেন্টস ইউ হ্যাভ টু বি ভেরি কেয়ারফুল হোয়েন আই টেক ইউর ক্লাস ফর দিস সিজন ইউ হ্যাভ to be take your khatas and pens and when I write on the board you have to write also okay I hope you write down the keywords now you have to take your English for today books dear student have you take your books section A look at the pictures boy bolte se ki chobi dike takao and the questions chobi tir dike dekho ebong prashno gulo dekho dekhte bolteche then tarpor ask and answer the questions প্রশ্ন করতে বলতেছে আমি প্রশ্ন উত্তর দিতে বলতেছে উই ডি পার্টনার পার্টনার মানে হলো সহপাঠী তোমার সহপাঠীকে নিয়ে আর তোমার ক্লাসে আরেকজন সহপাঠীকে নিয়ে এই নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো তোমাকে কি করতে বলতেছে উত্তর করতে বলতেছে জিজ্ঞেস করতে বলতেছে তোমার পার্টনার থেকে একটু দেখো প্রথম প্রশ্ন হোয়াট ডু ইউ সি ইন দ্য পিকচার ডিয়ার স্টুডেন্ট হোয়াট ডু ইউ সি ইন দ্য পিকচার তুমি ছবিতে কি দেখতে পাচ্ছ তাহলে একটু ভালো করে দেখো আনসার আমি কি বলতেছি হোয়াট ডু ইউ সি ইন দ্য পিকচার একটু ভালো করে শুনো ইউ যখন ইউ দিয়ে প্রশ্ন করা হবে সেকেন্ড পার্সন তখন যখন তুমি আনসার লিখবে ইউ জায়গায় কী হবে আই তাহলে আই সি এ নকশিকাতা কী হবে আমাদের আনসার আই সি এ নকশিকাতায় ইন দ্য পিকচার বলতে পেরেছি অথবা অন্যভাবে লেখা যায় ইন দ্য পিকচার আই সি এ নকশিকাতা ইন দ্য পিকচার ইন দ্য পিকচার আই সি এ নকশিকাতা ঠিক আছে বোঝাতে পেরেছি কোয়েশ্চেন নাম্বার টু হোয়াট ইজ ইট কল্ড না সরি এটা কেবল কাঁথা বললেও হবে ঠিক আছে হোয়াট ইউ সি ইন দ্য পিকচার আই সি এ কাঁথা কী বলবে আই সি এ কাঁথা ইন দ্য পিকচার আই সি এ কাঁথা ইন দ্য পিকচার তারপর যে সেন্টেন্সটা একটু ভালো করে শুনে নিতে বসাটা হোয়াট ইজ ইট কল এটাকে কী বলা হয় সেই কাঁথাটাকে তুমি যে বলেছো গত মানসারে আই সি ইন দ্য পিকচার আই সি এ কাঁথা এবার দ্বিতীয় প্রশ্ন বলতে সেটাকে কী বলা হয় তাহলে সেটাকে নকশিকাতা বলা হয় ঠিক আছে ওদের আনসার হবে সেটাকে নকশিকাতা বলা হয় তাহলে আমরা আনসার লিখবো কি ইট ইজ কল নকশিকাতা ইট ইজ কল নকশিকাতা ইট ইজ কল নকশিকাতা কোয়েশ্চেন নাম্বার থ্রি হ্যাভ ইউ সিন ইট বিফোর তুমি কি এটা আগে দেখেছ অবশ্যই দেখে তাই না সবার ঘরে নকশিকাতা থাকে কাঁথা তো থাকে তাই না তখন তুমি লিখবে ইয়েস ইয়েস আই সি আই হ্যাভ সিন ইট বিফোর ইয়েস আই হ্যাভ সিন ইট বিফোর হয় আর কোথায় দেখেছ তখন তুমি কি লিখবে ইন মাই হোম ইন মাই হাউস ঠিক আছে হয় আর ইউ সি ইট ইন ইউর হোম অথবা ইন ইউর হাউস তাহলে কি আমাদের আনসার কী হলো ইয়েস আই হ্যাভ সিন ইট বিফোর আই হ্যাভ সিন ইট বিফোর ইন মাই তাহলে আই হ্যাভ সিন ইট বিফোর আই হ্যাভ সিন ইট বিফোর ইন মাই হাউস বাসে হোয়াট ডু উই ডু উইথ ইট সে কাঁথা দিয়ে আমরা কী করি আবার কাঁথা দিয়ে আমরা কী করি বলতো আমরা আমাদেরকে ঢাকি আমাদের শরীর ঢাকি না তাহলে উই কভার আওয়ার হোল বডি উইথ ইট উই কভার আওয়ার হোল বডি উইথ ইট বাই ইউজিং নকশিকাতা বাই ইউজিং নকশিকাতা উই কভার আওয়ার হোল বডি উই কভার আওয়ার হোল বডি ডিয়ার স্টুডেন্ট আই হোপ ইউ গট the three questions answers have you write it okay dear student when I say the answer of this question you have to keep writing dear student don't forget this you have to be keep writing
questions. Now dear students, section B. Section B. Dear students, now look at the book section B. Now read the text to know about Nakshikatha. फ्रॉम द बेंगली वर्ड बांगला शब्द नक्शा नक्शा देखे which means jar artho holo artistic pattern shilpik roop it is a kind of traditional craft eta holo ek dhoroner oitijogoto craft artho hocche hostoshilpo jar artho hocche ki craft hostoshilpo tale eta holo ek dhoroner oitijogoto katha and it is said to be indigenous indigenous artho hocche shodeshiyo to bangladesh and royal bengal india eta bangladesh ebong india post sorry वेस्ट बेंगल मान हे कि भारत पश्चिम बंगे एक स्वदेशीय पण्य देशीय पण्य द आर्ट हेज बीन प्रैक्टिस इन रूरल बेंगल फर सेंचुरीज अर्थात ये आर्टा कारुकाजा शत शत बचर धरे ग्राम बांगलार मेरा चर्चा कर आस नेम कारुकाजगुलो कर आस नेम नक्शिकाता दिखे पपुलर नक्शिकाता नाम বেশি জনপ্রিয় লাভ করেছিল আফটার দ্য পোয়েট জসীমউদ্দীন জসীমউদ্দীনের কবিতার পর থেকে অর্থাৎ যখন জসীমউদ্দীনের নকশিকাতা মার কবিতাটা পাবলিশ হয় তারপর থেকে নকশিকাতাটা অনেক বেশি জনপ্রিয়তা লাভ করে নকশিকাতা মার কবিতাটি সরি নকশিকাতা মার ওয়াজ পাবলিশ ইন 1929 নকশিকাতা মার কবিতাটি পাবলিশ হয়েছিল কখন 1919 সালে সরি 1930 সালে 1930 সালে নকশিকাতা মার কবিতাটি পাবলিশ হওয়ার পর কবি জসীমউদ্দীনের সেটা তো তখন উনি নকশিকাতা নিয়ে বলেন তারপর থেকে নকশিকাতাটা অনেক বেশি জনপ্রিয়তা লাভ করে গ্রাম বাংলায় ও সারা বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ একটু দেখো ক্রিয়া প্রবেন বেসড অন ফোর ট্রেডিশনাল কাতাস আর মেড ফর ফ্যামিলি ইউজ এই সমস্ত ঐতিহ্যগত কাতাগুলো সুন্দর কাজ কাজ করা কাতাগুলো পরিবার ব্যবহার করার জন্য কি করা হতো ব্যবহার করা হতো ওল্ড ও নিউ ক্লোথ পুরাতন এবং নতুন কাপড় হ্যান্ড থ্রেড থ্রেড মানে হলো সুতা এর সিনোনিম কি হতে পারে ইয়ার্ন I used to make these quilts. ব্যবহার পুরাতন কাপড় এবং নতুন কাপড় এবং সুন্দর সুন্দর সুতা ব্যবহার করা হতো এই খাতাটা তৈরি করার জন্য ময়মনসিং জামালপুর রাজশাহী ফরিদপুর বগুড়া যশোর আর মোস্ট ফেমাস ফর দিস ক্রাফট অর্থাৎ বাংলাদেশের এই সমস্ত ডিস্ট্রিক্টগুলো জেলাগুলো কে কী ডিস্ট্রিক্ট একটু দেখো ময়মনসিং জামালপুর রাজশাহী ফরিদপুর বগুড়া অ্যান্ড যশোর এই সমস্ত জেলাগুলো ফেমাস মানে হচ্ছে কি বিখ্যাত বিগ ফেমাসের আরেকটা সিনোনিম কি রিনাউন্ড ঠিক আছে ফর দিস ক্রাফট এই হস্তশিল্পের জন্য নাও ইট ইজ প্রডিউসড কমার্শিয়ালি আগে সেগুলো ফ্যামিলি ইউজের জন্য ব্যবহার করা হতো এখন সেটা কীভাবে প্রডিউস করা হচ্ছে উৎপাদন করা হচ্ছে বাণিজ্যিকভাবে কী করার জন্য বিক্রি করার উদ্দেশ্যে সেটা কী করা হচ্ছে তৈরি করা হচ্ছে ইউ ক্যান ফাইন্ড দেম তুমি সেগুলো দেখতে পাবে মেনি এক্সপেন্সিভ হ্যান্ডিক্রাফট শপস ইন সিটিজ সিটিজ মানে হলো শহর তাহলে যখন তুমি শহরে যাবে সিটিসের আরেকটা কি সিনোনিম কি হতে পারে টাউন ঠিক আছে তাও যখন তুমি এক্সপেন্সিভ মানে হলো সরি দামি আর হ্যান্ডিক্রাফট অস্ত্র হচ্ছে কি হস্তশিল্পজাত দোকান আর কি যেখানে তুমি দেখতে পাবে কি বড় বড় অনেক দামি হস্তশিল্পের দোকানগুলোতে এই খাতাগুলো তুমি দেখতে পাবে দ্য কুইলস আর নাও ইন গ্রেট ডিমান্ডস বিকজ অফ দ্য কালারফুল প্যাটার্নস অ্যান্ড ডিজাইনস এমব্রয়ডারড অন দেম এই খাতাগুলো অনেক বেশি জনপ্রিয় কেন জানো সেখানে অনেক সুন্দর সুন্দর রঙিন কারুকাজ করা হয় এবং নকশা করা হয় যার জন্য সেগুলো অনেক চাহিদা রয়েছে ডিয়ার স্টুডেন্ট আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড দ্য টেক্সট ইউ ফাইন্ড সাম ওয়ার্ডস অলসো এমব্রয়ডারড ইউ নো এমব্রয়ডারড মিনস হলো কারুকাজ করা আর বুঝেছো তো জানো তোমরা কাতা কিছু ওয়ার্ড একটু দেখো আর্টিস্টিক জানো প্যাটার্নও জানো ট্রেডিশনাল বলেছিলাম ইন্ডিজেনাস সত্য বলেছিলাম স্বদেশীয় এবার ওয়েস্ট বেঙ্গল মানে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ দ্য আর্ট অর্থ হচ্ছে শিল্প অফ আর্ট এর সিনোনিম হলো অফ আর্ট প্র্যাকটিস অনুশীলন রুরাল অর্থ হচ্ছে কি গ্রামীণ রুরাল অর্থ হচ্ছে গ্রামীণ সেঞ্চুরিজ মানে হলো শত শত বছর ধরে এবার এগুলো পপুলার জানো জনপ্রিয় আপনার সাথে হচ্ছে প্রকাশিত হওয়া
এবার আসো ফ্যামিলি ইউজ মানে পরিবারে ব্যবহারের জন্য থ্রেড হতে বলেছিলাম সুতা এবার আসো ক্রাফট হতে বলেছিলাম যে দিস ক্রাফট মানে হস্তশিল্পটি তারপর যে কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে বলেছিলাম এই হলো এই লেসনের গুরুত্বপূর্ণ শব্দগুলো ডিয়ার স্টুডেন্ট সেকশন সি রাইট এ প্যারাগ্রাফ ডেসক্রাইবিং হাউ দ্য নকশিকাতা ইজ মেড নকশিকাতা বেস করে কীভাবে নকশিকাতাটা তৈরি করা হয় সেরকম তার উপর বেস করে তোমাদেরকে কী করতে বলতেছে একটা প্যারাগ্রাফ লিখতে বলতেছে স্টার্ট লাইক দিস শুরু করতে হবে এভাবে ওল্ড অর নিউ ক্লথ অর কালার থ্রেড আর নিডেড বলতেছে নতুন এবং পুরাতন কাপড় অথবা সুন্দর সুন্দর কালারফুল সুতা সেগুলোর জন্য কী করতে হবে তোমাকে ব্যবহার করতে হবে ফার্স্ট দ্য ক্লথ ইজ ফোল্ডেড দেন ওরা প্রথমে কাঁথাটাকে বাঁচ করতে হবে বিছাতে হবে আর কি বিছানোর উপর ফোল্ডেড করতে হবে এটাই হলো এভাবে দেওয়া আছে প্রথম লাইন থেকে বাকিগুলো তোমরা করবে ঠিক আছে প্যারাগ্রাফটা একটু শিখে নিবে তোমরা সেকশন ডি দেখো ডু ইউ লাইক এ নকশিকাতা অর এন অর্ডিনারি কাঁথা হয় সেকশন ডিতে বলা হচ্ছে তুমি কি নকশিকাতা পছন্দ করো আর পছন্দ করে থাকলে কেন সেটা বলতে হবে সেকশন ইতে দেখো কমপ্লিট দ্য সেন্টেন্সেস উইথ ক্লোজ গিভেন বলতে সেকশন ইটা বক্সে কতগুলো ওয়ার্ড দেওয়া আছে সেগুলোর উপর বেস করে তোমাকে শেষ সিক্স ছয়টা সেন্টেন্স কী করতে হবে কমপ্লিট করতে হবে তো দেখো নকশা মিন্স আর্টিস্টিক প্যাটার্ন নকশা মিন্স আর্টিস্টিক প্যাটার্নস দ্য নেম ওয়াজ টেকেন ফ্রম এ বেঙ্গলি ওয়ার্ড ফ্রম এ বেঙ্গলি ওয়ার্ড নকশা ফ্রম এ বেঙ্গলি ওয়ার্ড নকশা দ্য আর্ট হ্যাজ বিন প্র্যাকটিস ইন রোলার বেঙ্গল ফর সেঞ্চুরিজ রুরাল বেঙ্গল ফর ইয়ার্স আছে এখানে ফর ইয়ার্স লিখবা ঠিক আছে দ্য আর্ট হ্যাজ বিন প্র্যাকটিস ইন রুরাল বেঙ্গল ফর ইয়ার্স নকশিকাতা আর নাও সোল ইন শপস তাহলে নকশিকাতা আর নাও সোল ইন নকশিকাতা আর নাও সোল ইন ফ্যাশন শপস ফ্যাশন শপ অত যে সমস্ত ফ্যাশন দোকান করতো সেগুলোকে নকশিকাতা বিক্রি করা হচ্ছে তারপর দেখো নকশিকাতা আর ইন গ্রেট ডিমান্ড বিকজ অফ দেয়ার কালারফুল প্যাটার্নস অ্যান্ড ডিজাইন কালারফুল প্যাটার্নস অ্যান্ড ডিজাইন নকশিকাতা আর এ কাইন্ড অফ এম্বোডারি কুইল্ট ঠিক আছে নকশিকাতা আর এ কাইন্ড অফ এম্বোডারি কুইল্ট ঠিক আছে এই হলো আমাদের ফিল দ্য কমপ্লিট অ্যাসেন্ডেন্স উইথ ক্লোজ গিভেন সেকশন ফাইভ দেখো রাইট ডাউন ফাইভ কোয়েশনস ফর দ্য কমপ্লিটেড স্টেটমেন্টস ইন অ্যাক্টিভিটি ই এবার ওয়ান ইজ ডান ফর ইউ সেকশন এফ এ বলতেছে তোমাকে পাঁচটা প্রশ্ন রেডি করতে একটা দেওয়া আছে হোয়াট ডাজ নকশা মিন্স ওয়ান ইজ ডান ফর একটা তোমার জন্য করা আছে হোয়াট ডাজ নকশা মিন্স তাহলে আমাদের বলা হচ্ছে নকশা মানে কি আমরা জানি নকশা মানে হলো এম্বোডারি এ কাইন্ড অফ এম্বোডারি কুইল্ট তাহলে হোয়াট ডাজ নকশা মিন্স ডাজ নিয়ে প্রশ্ন করা হয়েছে এটা ডুবার তাহলে আমাদের আঁকা লিখতে সময় কী লিখবো আমরা নকশা মিন্স এ কাইন্ড অফ এম্বোডারি কুইল্ট আমি প্রশ্ন লিখতেছি ঘুরে ডিয়ার স্টুডেন্ট হ্যাভ ইউ টেক ইউর পেন্স অ্যান্ড খাতা অ্যান্ড পেন অ্যান্ড ইউ হ্যাভ টু রাইট দ্য কোয়েশ্চেন্স অ্যান্ড ইটস আনসার অলসো ঠিক আছে সো ইউ হ্যাভ টু টেক ইউর খাতা অ্যান্ড পেন ডিয়ার স্টুডেন্টস আই রাইট ফাইভ কোয়েশ্চেন্স ইন দ্য বুক অ্যান্ড দ্য আনসার অলসো হোয়াট ডাজ নকশা মিন্স নকশা মানে কি একটু বইয়ে যাও টেক্সটে যাও দেখো দ্বিতীয় লাইনে দানি ওয়াজ টেকেন ফ্রম দ্য বেঙ্গলি ওয়ার্ড নকশা নকশা মিন্স আর্টিস্টিক প্যাটার্ন নকশা মিন্স আর্টিস্টিক ইয়া আমরা তাহলে আসা কি হবে যে নকশা এন এ কে এস এইচ এ নকশা মিন একটু দেখে যাবে মিন কিছু তাই মিন ডাস দিয়ে প্রশ্ন করা হয়েছে ডাস দিয়ে ডাস মানে কি নকশা এটা কোন ফর্ম আছে প্রেজেন্ট ফর্ম নকশা তো এক পার্সন সিঙ্গুলার একটা নকশা কথা বলা হচ্ছে তাহলে কি হবে এখানে এস হবে নকশা মিন্স আমরা বইয়ে কী পেলাম আর্টিস্টিক প্যাটার্ন এ আর টি আই এস টি আই সি আর্টিস্টিক ই এ টি টি ই আর এন আর্টিস্টিক প্যাটার্ন ঠিক আছে নিয়ে কষ্ট দেখো হয় আর দা নেম টেকেন ফ্রম নামটা কোয়া থেকে নেওয়া হয়েছে তাহলে একটু বই দেখো তার দা নেম ওয়াজ টেকেন প্রথম লাইনে আছে দা নেম ওয়াজ টেকেন ফ্রম দ্য বেঙ্গলি ওয়ার্ড নকশা তাহলে আনসার কী হবে দা নেম ওয়াজ একটু ভালো করে দেখো অসুবিধা যে অক্সিলারিটা থাকবে সেই অক্সিলারিটা অবশ্যই বসাতে হবে তাহলে এবার দেখো এখানে আছে ওয়াজ আমি ওয়াজ দেখলাম দা নেম ওয়াজ টেকে ফ্রম দ্য বেঙ্গলি ওয়ার্ড
কি হবে নকশা এম এ কে এস এ জি আমরা নাও যে বাংলা শব্দ নকশা থেকে বানাসো তৃতীয় প্রশ্নটা কি পেলাম আমরা নকশার মধ্যে একটু ইনভার্টেড কমা দেবা ঠিক আছে ইনভার্টেড কমা দাও তো রাখবা ওয়াই আর দ্য ট্রেডিশনাল কাতাস মেড সেই ট্রেডিশনাল কাতাগুলো কেন মেড করা হয় একটু দাও বিস্তারিত যাও দেখো প্রথমে আছে ট্রেডিশনাল কাতাস আর মেড ফর ফ্যামিলি ইউজ তাহলে আমরা লিখব দ্য ট্রেডিশনাল কাতাস দেখো এখানে কাতা আছে একটা কাতা অনেকগুলো কাতা আছে তার জন্য এস কাতা অভিনয় আছে তার একটু দেখো আমাদের আনসার সাবজেক্ট দ্য ট্রেডিশনাল কাতা দ্য ট্রেডি ট্রেডিশনাল এর আমি সিনোনিম কি বলেছিলাম মনে আছে কনভেনশনাল ট্রেডিশনাল কনভেনশনাল ওল্ড স্টাইল অথবা ওল্ড ফ্যাশন হতে পারে তার ট্রেডিশনাল কাতাস আর মেড কি জন্য এখানে দেখো আর মেড ফর ফ্যামিলি ইউজ আর মেড ফর বেসিসটা ব্যবহার করে বেসিসটা দেখে তোমাদেরকে কি করতে হবে বসা আনসারগুলো লিখতে হবে ঠিক আছে তাই তোমরা এভাবে করার চেষ্টা করো মেড ফর তার জন্য বেসিসটা অনেকবার করো অনেকবার করতে হবে ঠিক আছে ফ্যামিলি ইউজ তাহলে ট্রেডিশনাল কাতাস আর মেড ফর ফ্যামিলি ইউজ সেই যে কথা কাতাগুলো পরিবারে ব্যবহারের জন্য ব্যবহার করা হতো তারপরে দেখবে একটু তাহলে Yes, the quilts are now in great demand because of the colorful colorful patterns. Colorful patterns and design and embroidery on them and design যে মেসেজটা দেওয়া আছে সেটার মধ্যে যে কোনো সিনোনিমস আসতে তুমি আশা করে লিখতে পারবা
মাল্টিপল চয়েস কোশ্চেনে এবং প্রশ্ন উত্তরগুলো লিখতে পারবো। তাহলে আমি বলেছিলাম আমি 10টা মেসেজ দিব তোমাদের ফাইনাল এক্সামের জন্য। আজকে আমাদের যে মেসেজ নাম 1 শেষ করেছি আমি, নেক্সট ভিডিওতে মেসেজ নাম 2 নিয়ে আমি অবশ্যই হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার ভিডিওটা পজ করে দেখার চেষ্টা করবে, ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো ভালো করে জেনে নেওয়ার চেষ্টা করবে এবং অবশ্যই আমাদের সকল টিচারদের ভিডিওগুলো দেখবে। টিল দেন ডিয়ার স্টুডেন্ট, আল্লাহ হাফেজ।